আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ওয়েল্ডিং গ্লাস। এই ওয়েল্ডিং গ্লাসটা বাংলাদেশে তৈরি হয়েছে, কিন্তু এটা জার্মানি টেকনোলজি, এর জন্য জার্মানি লেখা আছে এখানে। এই ওয়েল্ডিং গ্লাসটা দিয়ে আমরা এলটি কেবল বা লো টেনশন কেবলের যে ইনসুলেট আছে সেটা ফেলে দেওয়ার কাজে ব্যবহার করছি, এবং এখানে শ্রমিকরা ইনসুলেট করছে। বাংলাদেশি প্র্যাকটিস ছেড়ে হ্যান্ড গ্লোভস ব্যবহার করুন, নিরাপদে কাজ করুন। ধন্যবাদ।